চিল্লাইতেছে, ওই যে দেখা যাইতেছে, ওই যে আমরা বাকি চিল্লাইতেছে। যাই দাঁড়াও গাইস, কি হইলো গাইস? এখানে কি হইতেছিল? আমি তো এখানে বসেছিলাম গাইস। আমাদের এই নিচে আমাদের খেলা হবে, এই নিচে আমাদের খেলা হবে। বাইরে আবারও যাই আমরা বাইরে, এই যে আমরাও ক্যামেরা ধরতে পারতেছি না। এই রোড দিয়ে আমরা হাঁটে, ওই যেদিকে আঙুল দিতেছি সেদিকে দেখান। আমরা এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাই গাইস। আজকে খেলা হবে, এই যে বাজিকর নাম দিয়েছিলাম। গাইস দেখেন দেখেন আমার পাখি কি করতেছে। একটা পাখি আর একটা গাড়ির মধ্যে বসতেছে, দেখা যাইতেছে গাইস। এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান ডাব। হ্যালো হ্যালো অস্ট্রেলিয়ান ডাব, হ্যালো। কথা বলতেছি গাইস। আমরা এখানে এসে বসেছি, আর আজকে এখানে খেলা হবে। আর খেলা হবে গাইস, সরি আমার এই ট্যাপটা পরে যেতে গেছিল, সব জায়গায় মিস্টেক হয়। গাইস এর আমাদের ভিডিও ছিল। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে পারবো। গাইস এটা